সম্মানিত সুধী, বাড়িতে আমাদের মা থাকেন, বোনেরা থাকেন, অথবা রান্না করার কাজে যারা নিয়োজিত থাকেন, তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে আমরা। তাদের জন্য সুখবরই বটে, কারণ পাটায় মিহি করতে আমাদের মা বোনদের মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে যায়, মেরুদণ্ড ব্যথা হয়ে যায়। সত্যি এটা একটু কষ্টকর ব্যাপার। আজকে আমরা নিয়েছি 2-in-1 নিমা গ্রিন্ডার। এতদিন আপনারা দেখেছেন এই যে আমার হাতে যেটা, এটা শুধুমাত্র এটা দিয়ে শুকনো যেই মশলাগুলো আছে, যেমন মরিচ, জিরা, মেথি, সরিষা, কালো জিরা, এগুলো শুধু মিহি করতে পারতেন। গোলমরিচ, এলাচি, দারুচিনি সহ অন্যান্য সবগুলো। কিন্তু সবার একটা চাওয়া ছিল যে ভেজা যেই লিকুইড যেই দ্রব্যাদি আছে, যেমন পেঁয়াজ, রসুন, আদা সহ, এগুলো গ্রিন করার মতো কিছু। হ্যাঁ, তাই আমরা নিয়ে এলাম এই যে 2-in-1 নিমা স্পাইস গ্রিন্ডার। এর সাহায্যে একদিকে যেমন আপনার পেঁয়াজ, রসুন, আদা সহ সকল প্রকার মশলা ব্লেন্ড করতে হয়। এটা জাপানের তৈরি নিমা, আপনারা দেখতে পাচ্ছেন। 18 মাসের ওয়ারেন্টি আছে, জাপানের তৈরি। আপনারা দেখুন, এটা দুটি ভাগে ভাগ করা যায়। একটি ভাগ দিয়ে যেমন আমরা খুলছি, এই যে উপরের অংশ দিয়ে আপনি লিকুইড যেই আইটেমসগুলো রয়েছে, পেঁয়াজ, রসুন, আদা সহ সকল কিছু আপনি ব্লেন্ড করতে পারবেন, কেমন, এবং ফলের জুস একেবারে জুসের মতো হয়ে যাবে। কোনো প্রকার এটার মধ্য দিয়ে যে আপনি জুস করতে পারবেন বা এমন কোনো কিছু নেই, ইলেকট্রিক শক খাওয়ার ভয় নেই। আর এই যে এই অংশ দিয়ে আপনি কালো জিরা, শুকনো মরিচ, জিরা, মেথি, সরিষা, গোলমরিচ, এলাচি, দারুচিনি সহ যে কোনো ধরনের ডাল, বাদাম ইত্যাদি আপনারা গুঁড়া করতে পারবেন এবং পাউডার হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। মাত্র 3 সেকেন্ডেই আপনারা তৈরি করতে পারবেন। সুতরাং এই 2-in-1 নিমা গ্রিন্ডারটি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার নিশ্চিত করতে পারেন। এবং রয়েছে 18 মাসের ওয়ারেন্টি, জাপানের প্রোডাক্ট। আশা করছি, এখন তো রমজান মাস, অনেক কষ্ট হয় রমজান গেলেও এই প্রোডাক্টটি আপনার বাড়ির কাজের সময় কমিয়ে দেবে এবং মা বোনেরা অনেক অনেক খুশি হবেন এবং দোয়াও পাবেন আশা করছি ইনশাল্লাহ। থ্যাংক ইউ ভেরি মাচ, ভালো থাকবেন।